আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো guys, আলহামদুলিল্লাহ। তো এই ঘুঘু পাখির বাচ্চাগুলো ফুটে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি আগে ডিমের খোসাটাকে দেখাই। দেখো, এই যে ডিমের খোসা অলরেডি একটা ফুটেছে। ডিমের খোসাগুলো, তো তোমাদেরকে বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করছি। দাঁড়াও, এটাকে খোলা নেই, নাহলে গেটটা খুলবে না। তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে উঠাই। আউচ, ঠোকর দেয় গাইস। ও ভাই, একটু আলহামদুলিল্লাহ গাইস। দেখো, এই যে দেখতেই পাচ্ছ, একটা একটা ফুটেছে, আর একটা কাল পরশুর মধ্যে ফুটে যাবে। তো এখন এটাতে ফুটেছে, আর উপরেরটা কি ফুটেছে কিনা জানি না, দেখতে হবে। দাঁড়াও, এটাও দেখি। আর গাইস, এটাতে মাত্র একটাই ডিম আছে, আর একটা কোথায় গেছে জানি না, একটা হারা গেছে হঠাৎ করে। ভাই আসছে, ও না আছে, ও ভাই দেখো দেখো দেখো, বাচ্চা ফুটবে। এটা তো বাচ্চা ফুটবে, তো এই ওটা তো বাচ্চা ফুটতেছে অলরেডি। এটা ফুটে গেছে, আর ওটাও ফুটতেছে এখন। আর এটা তো ওদের বড় ভাই, মানে গুগুর বড় ভাইটা। তো ওখানে বাচ্চা ফুটে গেছে, এটা তো ফুটেছে। তো দেখি ভালোভাবে, দেখি ফুটতেছে ফুটতেছে। এই ঠোকা দেয় না। তোমাদেরকে বের করে দেখাচ্ছি। এই এই যে, এটা কি মরা নেই গাইস? এই যে দেখো, কোনো আওয়াজও নাই, তো লাগে মরা। তো আমরা এখন এটাকে দেখি মরা নাকি আসলে। এটা খোসাগুলোকে ই করি, দেখি মরা নেই। এটা হচ্ছে মরা, তো যেরকমটা লাগছে দেখো। দেখো, কোনো ইটি নেই, পুরোপুরি মরাই লাগছে। একটা মরে গেছে, দেখো ঠোঁটগুলো লড়াচ্ছে না। তো যাই হোক, এটা ওখানে থুয়ে দেই। তো আরেকটা ফুটবে ইনশাল্লাহ, দোয়া করো যাতে এটাও ফুটে। তো এটাতে একটা ফুটুক, এটাও একটা ফুটুক। আর ওটা তো ফুটেই গেছে নিচেরটা। আর এই বাচ্চাটাকে আমরা সেল করে দেবো, চেষ্টা করতেছি সেল করার, কারণ এটা আমাদের দরকার নেই একটা। তো এটা একটা, সেজন্য আমার দরকার নেই এটাকে। তো এটাকে সেল করে দেবো, দেখি সেল করা যায় কি না। তো ওদের অলরেডি খাবার নেই, তো চলো খাবারটা দিয়ে দিই। বাটি তো খাবার দিয়ে দিচ্ছি, তো এখন ওদের খাবারটা দিয়ে দিই। উপরেরটা দিই, প্রত্যেকটাতে পানি দেওয়া আছে, তো তাই আর কি পানিটা দিব না, খাবারটাই দেবো। খাবারটা দেওয়া শেষ হলে আমাদের কাজ শেষ। খাবারটা দিয়ে দিই। হ্যাঁ, হয়েছে। তো অলরেডি 3টাকে খাবার দিয়ে দিচ্ছি। এটা ঠিক একদিন হয়ে গেছে, আমি এখন তুই মাছগুলোকে দেখি না। তো চলো মাছগুলোকে একটু দেখা দিই। মাছগুলোকে দেখা হলো, দেখা গেছে বাচ্চা দেনে, বাট এই সাদাটা দিবে বাচ্চাটা। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিবে। আর গাইস, এখানে দেখো সম্রাটের দাও এই গাছটা, আর এখানে কিছু পাতা, আর এটা হচ্ছে কি পাতা লাগিয়ে রাখছি। আর খুব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিবে। তো দেওয়া আছে, তাই খাবারটা দেবো না। ভাবছো যে শব্দটা কোথা থেকে আসছে, তোমাদেরকে দেখাই। শব্দটা আসছে, তারা কাজ করছে, আওয়াজটা আসছে। তো চলো গাইস, আজকের ভিডিও এতটুকুই। আই হোপ তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য গুড বাই।